হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ও দেখতে পাড্ডায় আমরা এইদিকে মানে সাইডের দিকে ফ্লাড আই গেছে। এখানে দেখতে পাড্ডায় একটা ব্রিজ ক্রস করিয়া আর এখানেও একটা নদী খুব বেশি বড়ি গেছে। আর এখানেও একটা ছোটো মোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ট্রাক আর কি মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমার ভাই আর আব্বা গেছেন বাজারও, ফ্লাড আওয়া শুনিয়া কিছু বাজার খরচ কর্তা করি গেছেন। আর দেখতে পাড্ডা বাজার খরচ পুরাভাবে করতে পারছেন না। রাস্তাত গিয়া দেখুন খুব বেশি জল, চারিদিকে জল। তো আমি তো গেছি না, ভাই আর আব্বা গেছেন। আমি পরে ভিডিওত পয়জবার দিয়ার তো বাজার খরচ পুরাপুরিও করতে পারছেন না, আদা চাদা করছেন করিয়া তারা আই গেছেন গড়। তো আওয়ার পরে আমরা পাশে স্টেশন আছে, ওখানে নিয়ে রাখি দিছে আমার বাইয়ে। আর পরের দিন সকালে উঠিয়া দেখি আমরা নদীর বান ভাঙ্গিয়া পুরা জল হয়ে গেছে, জলে পুরা ভাসি গেছে আমরার এলাকাটা। ও দেখতে পাড্ডায় কতটুক জল হয়েছে। সকাল সকাল উঠিয়া দেখি আর খুব বেশি জল হয়ে গেছে। দেখো আমরা বাড়ির ভিতরেও জল হয়ে গেছে। আমরা নিচে তো বাড়াটি আসুন, বাড়াটির ঘরে পুরা জল ঢুকি গেছে। আর ওইটা আমরা সামনের রোড যেটা রাস্তা, এটা তো পুরা জল। আর এখানেও দেখতে পাড্ডায় আমরা পাশের বাড়ির একটা গাড়ি আর কি, একজন বাইরের গাড়ি তারা বার করছেন না, নিয়ে রাখতে পারছেন না। এখন বার করার লাগিয়া গাড়িটা ফাঁসি গেছে। তো খুব কষ্ট করিয়া তারা গাড়িটা বার করার চেষ্টা করডা। আর আমার বাইয়ে তো যাই হোক আগে বাগে রাখি দিছিল কালকে নিয়ে, যার কারণে আমরা গাড়িটা বাঁচিল। আর তারা গাড়িটা খুব কষ্ট করিয়া বার করা হয়েছে, বার করিয়া তার নিয়ে রাখছেন। আমরা যেটা বাড়ির সামনে রাস্তা, এটা তো স্টেশন রোড। তো আমরা স্টেশনে একটা প্ল্যাটফর্ম আছে, এটা মানে ডুবায় না ফ্লাড করলে। তে আমরা সবে গাড়ি উড়ি মানুষ আর কি দোকান বাজার সব কিছু ওখানে যায় গিয়া। যার কারণে আমরা সামনের রাস্তাটা খুব বেশি মানে বিজি ফ্লাড করলে খুব বেশি বিজি থাকে। আর সব সময় গাড়ি, অটো, মানুষ, নৌকা সব কিছু চলাফেরা করে। তো আর একটা কথা কইতাম আর কি, যেন আমি সময় মতো তোমাদের ব্লগ দিতে পারছি না, কেন ফ্লাড তো করছে, কারেন্টও নাই, আর মোবাইলও তো চার্জও থাকে না, নেটও বন্ধ। যার কারণে আমি ভিডিও সময় মতো দিতে পারছি না। এই ভিডিওর মাঝে আমি 3 দিন ভিডিও অ্যাড করিয়া তোমাদের লগে শেয়ার করি। আর প্লিজ ভিডিও লাস্ট পর্যন্ত দেখিও। ইনভার্টার অফ করে দিছি। ছাগল বাড়িটা ঘুরে ওবার দেখাইয়া কতি না দো। আমরা তো ফ্ল্যাট দেখি আর ভিডিও করি। আর এর মাঝে আপনি ফোন মারছে আমরারে, তাইরে ভিডিও কল করিয়া তাই ফ্ল্যাট দেখতো, তাই তারারে ভিডিও কল করিয়া ফ্ল্যাট দেখাইলাম। আর তুমি তাই তো তারা সাউন্ড শুনলাই। ভিউয়ার্স, আমরা এখানে যেন জল হইছিল ফ্ল্যাট, ওই দেখো আজকে ফ্ল্যাট শেষ হয়ে যার মানে জার্গি। গেলে ফরক কত শুকর লাগা পানি লইয়া লাগবা মানুষ উপরে তাকি আইব অর্ডার। যে তোমার আদিত্য নান্দিগ্রাম থাকি তোমার 8 তো সিলেগো ফটোই অঙ্ক মানে 20 সেকেন্ডের ভিতরে বলে কিতা ট্রান্সফরমার নয়ের বাদর দিন আনিয়া নামাইছে বিজেপির পাওয়ার নাইতে আবু লাগলো না। আদিত্য এপি হয়েছে না জল তো জার্গি, সামনের রোড এটা কালকে সকালে হয়তো পুরা বাই যাইব।
তো আমার ভাই স্টেশন থেকে গাড়ি আনি গড় রাখি দের। ডুবাইলে কিন্তু গর ইয়া আল্লাহ রে মা। তো ফ্লাডর ভিডিও এখানে শেষ করি, আর ভিডিও কিলা লাগলো ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও, আর বেশ বেশ করে শেয়ার করিও। আর যারা নতুন দেখরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করি যাইও। টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।